হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি দেখাবো যে ফায়ার অ্যালার্ম ডিটেক্টর কীভাবে বানায়, তা অবশ্যই আপনারা ভালোভাবে দেখবেন আর ভিডিওটা পুরো দেখবেন, না হলে বুঝবেন না। তো এর জন্য প্রথমে লাগবে একটা ট্রানজিস্টার, একটা ফটোডায়োড আর একটা 10K, একটা 1K রেজিস্ট্যান্স। তো এটা কীভাবে কানেকশন করতে হবে তা আমি দেখাচ্ছি। তো এই ট্রানজিস্টারের এটা হলো 18-15 ট্রানজিস্টার, মানে যে কোনো এনপিএন ট্রানজিস্টার হলে হবে, শুধু বেস কালেক্টর ইমিটার এডি আপনারা বার করলে হবে। যেমন এই 18-15 ট্রানজিস্টার, এটার প্রথম হইলো ইমিটার, মাঝখানের পিনটা হইলো কালেক্টর, আর এই তৃতীয় নম্বর পিনটা হইলো বেস, ঠিক আছে? তো এটা কানেকশনটা যেভাবে করতে হইব, প্রথমে এই ইমিটারের সাথে এই যে ইমিটার, এটার সাথে প্রথম ঠ্যাংটার সাথে ট্রানজিস্টারের প্রথম পিনটার সাথে একটা 10K কানেকশন করতে হবে। 10K এই যে ইমিটার পিনের সাথে আমি 10K যুক্ত করছি। তারপর আমরা এই বেস পিনে 3 নম্বর পিনে একটা 1K লাগাবো। এই যে 1Kটা, এই যে এইভাবে আমি 1Kটা কানেক্ট করলাম এইমাত্র এই বেজে, আর ইমিটার পিনে এই 10Kটা কানেকশন করছি। তো আমরা এই দুইটা পিন 10K আর 1K মাথাটা একলগে যোগ করে দিতে হবে। এভাবে 1K 10K মাথাটা একসাথে যোগ করে দিতে হবে, সংযোগ করে দিতে হবে, জ্বালাই করে দিতে হবে। তারপরে আমরা এই ফটোডয়েড লমো। তো ফটোডয়েডের কোনটা পজিটিভ পিন কোনটা নেগেটিভ, এই যে ফটোডয়েডের যে পিনটা বড় লাম্পা থাকবে, ফটোডয়েডের যে পিনটা লাম্পা থাকবে এটাই পজিটিভ, আর যেটা ছোটো এটা নেগেটিভ। এই যে এই লাম্পা পিনটার পজিটিভ আর এই সাইডেরটা হলো নেগেটিভ। তো আমরা 1K আর 10K একসাথে যে কানেকশন হয়েছে, এটার এখানে আমরা পজিটিভটা আর এই নেগেটিভ ফটোডয়েডের নেগেটিভটা আমরা কানেকশন করে দেবো। ফটোডয়েডের পজিটিভ নেগেটিভ পিনটা ফটোডয়েডের নেগেটিভ পিনটা এখানে কানেকশন করে দেবো, দুটা রেজিস্ট্যান্সের মাথায় ফটোডয়েডটা জ্বালাই করে দেবো। তারপর আমরা ফটোডয়েডের যে পজিটিভ মাথাটা, এই পজিটিভের সাথে এলইডির পজিটিভটা কানেকশন করে দিতে হবে। এই যে এলইডির পজিটিভ হইলো এই যে শুরু দাগটা, যেটা শুরু দাগ, এই যে এটা হলো পজিটিভ, আর এলইডির নেগেটিভ হইলো এই বড় মাথাটা। তো আমরা এলইডির পজিটিভ সাইডে কানেক্ট করে দিই। এই যে আমরা সাথে একটা বাজ লাগাইছি, বাজের পজিটিভ আর এলইডি লাইটের পজিটিভ একসাথে কানেকশন হবে, আর বাজের নেগেটিভ এল সেট আর এলইডির নেগেটিভ একসাথে কানেকশন হবে। এই যে এইদিকে বাজের পজিটিভ এলইডি লাইটের পজিটিভ, বাজের নেগেটিভ এলইডি লাইটের নেগেটিভ একসাথে কানেক্ট হবে। তো আমরা ফটোডয়েডের এই পজিটিভ পিনে এই যে এলইডির পজিটিভ কানেকশন করব। এলইডির পজিটিভ আর বার্জারের পজিটিভ একসাথে, বার্জারের নেগেটিভ এলইডির নেগেটিভ একসাথে, ঠিক আছে? তো আমরা এলইডি লাইটের পজিটিভটা এখানে কানেকশন করব, আমি আবারও বলি, ফটোডয়েডের পজিটিভের সাথে বার্জারের পজিটিভ এলইডির পজিটিভ একসাথে হবে, তিনটার পজিটিভ একসাথে হবে। ফটোডয়েডের পজিটিভ এলইডির পজিটিভ বার্জারের পজিটিভ একসাথে হবে, আর নেগেটিভ বার্জারের নেগেটিভ এলইডি লাইটের নেগেটিভ তোমরা একসাথে কানেকশন হইয়া ট্রানজিস্টারের কালেক্টর ফিনে ঢুকবে। এই ট্রানজিস্টারের কালেক্টর ফিন এটা, এই মাঝখানে একটা 18-15 মাঝখানে হলো কালেক্টর। এখন আমরা কালেক্টরের সাথে লাইটের নেগেটিভ আর বার্জারের নেগেটিভটা আমরা কানেকশন করে দেবো। হ্যাঁ, আমি যেভাবে বলছি এভাবে করবেন। এখন আমরা ট্রানজিস্টারের ইমিটার হলো 1 নম্বর পিনটা, এই যে 1 নম্বর পিনটা ইমিটারের সাথে আমরা ব্যাটারি নেগেটিভ কানেকশন করবো। হ্যাঁ, ব্যাটারি নেগেটিভটা কানেকশন করব ইমিটারের সাথে, ট্রানজিস্টারের ইমিটার পিনের সাথে। ইমিটার হচ্ছে 1 নম্বর পিন। তো আমরা ইমিটারের সাথে নেগেটিভ কানেকশন করছি, এই যে 10K স্ট্যান্ডটা এই মাথা, এটা যে পিনে লাগছে এটা ইমিটার 1 নম্বর পিন। তারপর আমরা এই যে বার্জটা, তারপরে এলইডির যে একসাথে কানেকশন করছি ফটোডয়েডের পজিটিভ পিন, এটি একসাথে তিনটা এলইডির পজিটিভ, তারপর বাজের পজিটিভে আমরা ফটোডয়েডের পজিটিভে আর এলইডির পজিটিভে আমরা ব্যাটারি পজিটিভ কানেকশন করব। এই যে আমরা কানেকশন করেছি ফটোডয়েডের পজিটিভে
আর এলইডির পজিটিভ একসাথে কানেকশন করছে যে জায়গায়, এই জায়গায় আমরা পজিটিভটা কানেকশন, ব্যাটারির পজিটিভ ভোল্টেজটা আমরা কানেকশন করে দিছি। হ্যাঁ, এখন আমরা চেক করবো এটা। তো আমরা এখন এটা চেক করবো যে আমাদের কাজটা কি হয়েছে না হয়েছে না, না ফেক বানাইছে ভিডিও। আমরা কোনো, আমার চ্যানেলে যত ভিডিও আছে, আমি একটাও ভিডিও ফেক বানাই নাই। আমি চাই আপনারা কিছু শিখেন আমার থেকে। এই যে দেখেন, এই যে